Hello Bondhura, welcome back to our channel. তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো যে আজকের টপিকটা আমাদের ইউজুয়াল ট্রাভেল ভিডিও থেকে একটু আলাদা। তো আজকের টপিকটা শুরু করা যাক। চাইনিজ কুজিন বুফে মেনু at just ₹575। এক রবিবার দুপুরে আমরা গাড়ি করে চলে আসলাম মানি স্কোয়ার মলের টপ ফ্লোরে হাকা রেস্টুরেন্টে লাঞ্চ করতে। ঢোকার সাথেই তোমাদের প্রেফারেন্স ভেজ না নন ভেজ জিজ্ঞেস করবে, তারপর টেবিলে চিকেন স্যুপ বা ভেজ সুইট কর্ন স্যুপ সার্ভ করবে। বাকি সব খাবার কিন্তু সেলফ সার্ভিস। স্টার্টারে আছে হংকং স্টাইল চিকেন উইংস, চিকেন সুইমাই আর পেপার গার্লিক ফিশ। আর ভেজের অপশনস আছে পোট্যাটোজ ইন শেজওয়ান চিলি ড্রাই আর ক্রিস্পি ভেজিটেবলস পেপার সল্ট। স্টার্টার্সে কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে চিকেন সুইমাই। এরপর চলে আসি মেন কোর্সে। মেন কোর্সে প্রথমেই আছে চিকেন হাক্কা নুডলস, তারপর এগ ফ্রাইড রাইস উইথ বার্নড গার্লিক, নেক্সট ফিশ ইন চিলি অয়েস্টার সস, তারপর আছে সিংহয় চিকেন, প্রনস ইন কোরিয়ান্ডার সস, আর ভেজ অপশনস আছে ভেজ ফ্রাইড রাইস, পোটাটো বেবি কর্ন শেজওয়ান চিলি সস আর মিক্সড ভেজ। ফ্রাইড রাইস আর চিকেনের কম্বিনেশনটার টেস্ট আমার কিন্তু এখনো মুখে লেগে আছে। মেন কোর্সের পর ডেজার্ট না হলে কি হয়? মুখ মিষ্টি করার জন্য এখানে আছে চকলেট পেস্ট্রি, ফ্রেশ তরমুজ, পাঁপড় আর দর্শন। ও আর সবচেয়ে প্রিয় 4 রকমের আইসক্রিম, পাশে কিন্তু টপিংসও আছে। আইসক্রিম আর দর্শন দিয়ে আমাদের লাঞ্চটা শেষ করলাম। এত কম পয়সায় এতগুলো আইটেমস বুফেতে কলকাতায় আর কোথাও আছে বলে আমার তো জানা নেই। তোমাদের জানা থাকলে কমেন্টে লিখবে। হাকার ভিডিও এডিট করার সময় এত টেস্টি খাবার দেখে আমার তো বিশাল খিদে পেয়ে গেছিল। বাড়িতে চাইনিজ খাবার না থাকলেও ম্যাগি ওয়াজ দ্য সেভিয়র। ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। থ্যাংক ইউ।